আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। এবার মদের ডেরায় চলল বোল্ডোজার। উপত্যকায় প্রথম মদের ডেরায় বোল্ডোজার চালালো প্রশাসন। গুড়িয়ে দেওয়া হলো মদ বিক্রির 7টি দোকান সহ দেশি মদ প্রস্তুতের কারখানা। অবৈধ দখলদার নয়, এবার বোল্ডোজার চলল অবৈধ মদের ঘাটিতে। এক এক করে গুড়িয়ে দেওয়া হলো মদ বিক্রির 7টি টেক ও একটি কারখানা। কাছাড় জেলা প্রশাসনের নির্দেশে শিলচর মেহেরপুর নাগাপুঞ্জিতে চলে অভিযান। পুলিশ বাহিনী নিয়ে আবগারি বিভাগ মেহেরপুর নাগাপুঞ্জিতে অবৈধভাবে গড়ে ওঠা 7টি চুলাই মদের দোকান সহ একটি কারখানা বোল্ডোজারের সাহায্যে ভেঙে চুরমার করে দেয়। নষ্ট করে দেওয়া হয়েছে 1000 লিটার চুলাই মদ। প্রশাসনের অভিযান চলাকালীন সময়ে পালিয়ে যায় মদের অবৈধ ব্যবসায়ীরা। স্থানীয় মানুষ প্রশাসনের এ উদ্যোগকে সাধুবাদ জানানোর পাশাপাশি অবৈধ ব্যবসার সহিত জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তো 28 তারিখ আমরা অভিযান চালাই মেহেরপুর নাগাপুঞ্জিতে। ওই সময় ওইখানে গিয়ে দেখতে পাই যে বিভিন্ন দোকান আর সেলিং সেন্টার হিসাবে বিভিন্ন জায়গায় মদ বিক্রি হচ্ছে এবং অনেক লোক বসে এখানে মদ্যপান করছে। আমাদের অভিযানের সময় সবাই পালিয়ে যায় যারা মদ বিক্রেতা ছিল। কয়েকজনকে আমরা ধরি যারা মদ পান করছিল ইলিগাল জায়গাতে বসে। যেহেতু আসাম এক্সাইজের নতুন অ্যাক্টে এগুলো যারাকে ধরা হয়েছে ওদেরকে আসাম এক্সাইজের রুল হিসাবে ওদের কাছ থেকে ফাইন কম্পোজ করে ওদেরকে রিলিজ করা হয়েছে। ওই দিন রাত্রে আমরা ওইখানটায় অভিযান চালিয়ে আমরা ওইখান থেকে প্রায় 200 লিটারের মতো চুলাই মদ জব্দ করেছিলাম, যা ওইখানে নষ্ট করে দিয়েছি। প্রায় 78 নং IMFL বটল ছিল, বটলগুলো জব্দ করা হয়েছিল। টোটাল 10 জনকে আমরা অ্যারেস্ট করেছিলাম যারা মদ পান করেছিল। ওদেরকে মদ বিক্রেতা আমরা কাউকে পাইনি। তো ওদেরকে রাত্রে মেডিকেল করার পর প্রসিজিওর ফলো করে ওদেরকে ফাইন কম্পোজ করে ওদেরকে ছাড়া হয়েছিল। সেই উপরে ডিপেন্ড করে আমরা কাছাড়ের মাননীয় উপায়ুক্তকে সব কিছু জানিয়েছিলাম। উনি ইনিশিয়েটিভ নিয়ে ওই ইললিগাল মদের ডেরাগুলাতে এক অভিযান চালানো হয়, বুলডোজার দিয়ে সবগুলো গুড়িয়ে দেওয়া হয়। ওই সময় অভিযান চালানোর সময় তখনও আমরা প্রায় 230 লিটার চুলাই মদ এবং 60 বোতল IMFL বোতল পেয়েছি, যা আমরা জব্দ করেছি। এবং প্রায় 8টার মতো সেলিং সেন্টার হবে যাকে ঘুরিয়ে দেওয়া হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। আমাদের সদর পুলিশও ছিল, তো আমরা সবাই মিলে অভিযান চালিয়েছিলাম। এখানে একটা মদ বানাবার ছোট কারখানাও ছিল, চুলাই মদ বানাবার। ম্যাক্সিমাম ঘরেই চুলাই মদের ব্যবসা ছিল এখানে। প্রায় চুলাই মদ আমরা 2 দিন মিলে 400 লিটারের মতো চুলাই মদ আমরা নষ্ট করেছি। বরাকের মধ্যে তো এটা প্রথম বুলডোজার চালানো হয়েছে। তারা এসব থেকে যাতে বিরত হয়ে যায়, সমাজকে ধ্বংসের পথে যাতে নিয়ে না যায়। আর যারা ইলিগাল জায়গাতে মদ্যপান করছেন ওদেরকে সতর্ক করে দিচ্ছি, ওরা যাতে কোথাও রাস্তার পাশে বা ইলিগাল জায়গাতে মদ্যপান না করেন। গভর্নমেন্ট বার আছে বা ওনাদের ঘরে যদি ড্রিঙ্ক করতেই হয় করতে পারেন, কিন্তু ইলিগাল জায়গাতে ফেলে আমাদের আবগারি আইন হিসাব যেটা আছে ওই হিসাবেই চলবে। ইলিগাল যেগুলো মদের দোকান আছে এগুলোতে চলবে।